এই যে দেখেন প্রিয় দর্শক, সকালবেলায় যে হাজী সাহেব এবং এখানে কিন্তু অনেকেই আছে এই মাছ দেখার জন্য। সকালবেলা আমাদের এই বনগাঁও খন্দকাপাড়া পশ্চিমে ব্রিজ পারে কিন্তু সবাই মাছ দেখার জন্য অপেক্ষা করে প্রতিদিন। এই যে দিয়েছেন চায়না জালের মাছ, এই যে দেখতেছেন বড় শিঙ্গি এবং কি পাবু মাছ। দেখতেছেন মাছগুলো ঢালুক ইনশাল্লাহ। এই যে একটু ছোট, সেই জন্য সমস্যা হচ্ছে। সুন্দর মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আবারও চলে আসলাম সেই আমাদের পৈকাবিলে যে রুটটা আছে, এই পশ্চিমে এই রুট দিয়ে যাব এবং কি আপনাদের দেখাবো আমাদের পৈকাবিলার বা নদীর যে আপডেটগুলো মাছ যে ধরে সকালবেলা, সেই চিত্রগুলি আপনাদের দেখাবো। চলেন যাওয়া যাক। এটি হচ্ছে আমাদের এই যে পৈকাবিলা বা নদীতে যাওয়ার এই সেই রাস্তা। এই যে দেখতেছেন এই সেই রাস্তা এবং কি অনেকেই কিন্তু চলে গেছে মাছ তোলার জন্য বিভিন্ন সরঞ্জাম দিয়ে এবং কি বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরে। ঝাঁকি জাল, ফিক জাল, তুরে জাল এবং চায়না দোয়ারি জাল, চায়না জাল এবং কি ঠেলা জাল, বড়শি দিয়ে বিভিন্ন পদ্ধতিতে কিন্তু আমাদের এই জায়গাতে মাছ ধরে। আপনাদের সেই চিত্রগুলি দেখাবো, অবশ্যই আপনারা সাথেই থাকবেন ইনশাল্লাহ। চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখতেছেন আমাদের এই ব্রিজ পারে সকালবেলা একটি চায়না জালের মাছ ঢালা আছে। বিশেষ করে এই যে দেখেন বড় বড় শিঙ্গি এবং কি পাবু মাছ। প্রিয় দর্শক, আরেকটি কথা বলছি, গতকাল একটি চায়না জালে 1 বস্তা মাছ পড়ছিল। আজকে সেই মাছগুলো দেখার জন্য অনেক দর্শক এখানে আছে, সেটাও আপনাদের দেখাবো। এই যে মাছগুলো ঢালুক ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, এই যে দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর শিঙ্গি মাছ, পাবু মাছ। এই যে দেখেন প্রিয় দর্শক, সকালবেলায় যে হাজী সাহেব এবং এখানে কিন্তু অনেকেই আছে এই মাছ দেখার জন্য। সকালবেলা আমাদের এই বনগাঁও খন্দকাপাড়া পশ্চিমে ব্রিজ পারে কিন্তু সবাই মাছ দেখার জন্য অপেক্ষা করে প্রতিদিন। এই যে দিয়েছেন চায়না জালের মাছ, এই যে দেখতেছেন, এবং রুই মাছ, একটি সরপুটি, আরো আগে তো দেখলেন তেলাপিয়া এবং কি পাবু মাছ। এই যে ভাই আর কি মাছ দুই একটা নিতেছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন, এই যে সুন্দর মাছ ইনশাআল্লাহ। এবং কি অনেকেই আছে এখানে দেখতেছেন প্রিয় দর্শক। সকালবেলা আমাদের এখানে কিন্তু অনেকেই বিভিন্ন সরঞ্জাম দিয়ে কিন্তু মাছ শিকার করে প্রিয় দর্শক। দেখতেছেন আমি আপনাদের দেখাবো, বিশেষ করে আজকে দেখতেছেন এই যে আমাদের আলী হোসেন ভাই। গতকাল তো দেখছেন আপনারা প্রায় 1 বস্তা মাছ। গতকালকের আপডেট দিতেছি ভাই, গতকালকে যে মাছ পাইছিল সেগুলি কে অনেকগুলি মাছ পাইছিল। এই যে নেট দিয়ে প্রায় 1 নেটের উপরে, মানে এই যে এরকম বালতি দিয়ে 1 বালতি মাছ পাইছিল গতকাল। আপনাদের দেখাই ইনশাল্লাহ। আজকে সেই মাছগুলি দেখার জন্যই কিন্তু আজকে দেখেন প্রিয় দর্শক, এই যে এখানে কিন্তু অনেক দর্শকই আছে প্রিয় দর্শক দেখতেছেন, এবং কি পাশাপাশি ঝাঁকি জাল দিয়ে মাছ শিকার করতেছে। এখন আপনাদের দেখাবো সেই গতকাল যে জালে প্রচণ্ড মাছ পড়ছিল, সেই জাল যে সামনেই পাচ্ছে, সেই জালের এখানে যাব এবং কি জালে কি ধরনের মাছ পড়ছে প্রিয় দর্শক আজকে আপনাদের এখন দেখাবো। চলেন বন্ধুরা, সেখানে যাওয়া যাক, যে আপনাদের দেখাই এবং কি সেখানে কতগুলি মাছ পড়ছে। পাশাপাশি দেখতেছেন এখানে ঝাঁকি জাল দিয়ে বা ফিক জাল দিয়ে আমাদের গ্রামে কিন্তু নদীতে মাছ শিকার করতেছে। এবং কি যে সামনেই আমাদের চায়না দোয়ারি জালটা, গতকাল কিন্তু প্রচণ্ড মাছ পড়ছিল, আজকেও বেশি সম্ভব মাছ পড়ছে। চলেন বন্ধুরা, সেখানে আমরা যাই ইনশাআল্লাহ। এই যে যাচ্ছি, যে আপনাদের দেখাচ্ছি, ওই যে দেখতেছেন এখানে কিন্তু একটি মেন জায়গা। এই যে নদীর যে এখানে পানিটা আসে ধার, এই ধারের কিন্তু এই যে মানে উত্তর সাইডের মাছগুলি কিন্তু এই নদীতে আসার জন্যই কিন্তু মাছ বেশি পড়ে, বা নদী থেকে যে উঠে এই মাছগুলি বেশি সম্ভব পড়ে। প্রিয় দর্শক, আপনারা তো দেখলেনই গতকাল কিন্তু 1 বালতি মাছ, প্রায় 17-18 কেজি মাছ কিন্তু এই চায়না দোয়ারি জালে পড়ছিল প্রিয় দর্শক। এখন কিন্তু আপনাদের দেখাচ্ছি সেই জালটা। এই যে কিন্তু আমরা এসে পড়েছি, আসলে খুব সাবধানের আমাকে ভিডিও করতে হয় প্রিয় দর্শক। অনেক পানি বা কাদা পিছলা জায়গা,
আসলে ক্যামেরাটা নিয়ে যাওয়া খুবই টাপিক্যাল, খুবই সাবধানের মধ্য দিয়ে ভিডিও করতে হয় প্রিয় দর্শক। এই যে দেখতেছেন ভাই কিন্তু জালটা তুলতেছে, আপনার দেখাই ইনশাল্লাহ। এই দেখেন এখানে ধার ছিল, মাটি দিয়ে দিয়ে রাখছিল, এই যে জালটা তুলতেছে প্রিয় দর্শক, আপনাদের দেখাই দেখি। এই যে এদিকে মাছ একটা গেল ভাই, গেছে। এই যে দেখতেছেন ধারে ধারে আসতেছে, আপনাদের দেখাই। আসলে বিশেষ করে টুনের মধ্যে যে মাছ থাকে বেশি, এই দেখতেছেন এদিকে কিন্তু ফালতাছে প্রিয় দর্শক। এই যে জাল ছেড়ে ছেড়ে আসতেছে ভাই, আপনাদের দেখাই। এই যে আসতেছে, এই যে দেখেন খুব সুন্দর মাছ প্রিয় দর্শক। এই যে দেখেন শুধু বড় মাছ, এই যে শুধু বড় মাছ প্রিয় দর্শক, দেখতেছেন শুধু বড় মাছ, এই যে শুধু বড় মাছ দেখেন। ও সেই মাছ পড়ছে প্রিয় দর্শক। আমরা তো আগেই বলছিলাম এই জালে কিন্তু মাছ দেখার জন্যই কিন্তু অনেকেই এই যে আমাদের ব্রিজ পাড়ে দেখতেছেন দাঁড়িয়ে আছে, প্রথমেই বললাম দেখতেছেন শুধু বড় বড় মাছ। এবং ও দেখতেছেন রুই মাছ, ও দেখতেছেন দেখেন দামাক দাও বেশি, ওইটার উপরে তুলতে হবে, উপরে তুলতে হবে। এই দেখতেছেন গোসটা ছাড়াচ্ছে, সুন্দর মাছ পড়ছে, শুধু বড় মাছ। এই যে দেখেন মাছগুলো এখন ঢালবে ইনশাল্লাহ। চায়না দুয়ারির বা চায়না জালের এই মাছগুলি প্রিয় দর্শক, ভালো করে ঢাইলো ভাই। ওরা আবার এই যেন বড়টা কিছু আনাকাম আছে দেখতেছেন, এই যে মাছগুলি এটা তো যাবেই না, দেখতেছেন। এখন ধরে মুখ ধরে তোলা করো, দেখতেছেন বন্ধুরা। ওই মাছ খারাপ, ওর মুখ আছে। এই যে একটু কুচা মাছ, এই দেখেন বন্ধুরা, মোটামুটি প্রায় 3-4 কেজি হবে ইনশাল্লাহ সেই মাছ। এই দেখতেছেন বন্ধুরা, অনেকগুলি মাছ বসে একটি টুনে। আমরা কিন্তু উপাসের টুনে দেখবো ইনশাল্লাহ, অবশ্যই আপনার সাথেই থাকবেন। হ্যাঁ, আমরা উপাসে একটি টুন আছে, সেই টুনে যাব, যে আপনাদের দেখাবো। দেখতেছেন এই যে মাছগুলি আমরা নিয়ে যাচ্ছি। এখন আমরা যাব জালের উপাসে প্রিয় দর্শক, যে আপনাদের দেখা। প্রিয় দর্শক দেখতেছেন আমরা উপাসে থেকে এই পাশে আসলাম, দেখি এই পাশে টুনে কতগুলি মাছ পড়ছে প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে মাছগুলি যে প্রিয় দর্শক দেখতেছেন, মাছগুলি মরে একদম ধলা হয়ে গেছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন, এই যে দেখেন কতগুলি মাছ পড়ছে প্রিয় দর্শক, মাছগুলি মরে কিন্তু একদম ধলা হয়ে গেছে দেখতেছেন বন্ধুরা। এই পাশের মাছগুলি একদম মরে কিন্তু ধলা হয়ে গেছে প্রিয় দর্শক, দেখতেছেন এই যে মাছগুলি মরে কিন্তু একদম ধলা হয়ে গেছে। আপনাদের দেখাই কতগুলি মাছ পড়ছে প্রিয় দর্শক, দেখতেছেন। বড় একটি, বিশেষ করে বড় একটি, এটি কি রুই না গিলাস কাপ ভাই? গিলাস কাপ দেখতেছেন, পাঙ্কাশ, পাবু। ওটি কি বয়েল পড়ছে নি ভাই?
ও ফলে মাছ, এটা ফলে মাছ দেখতেছেন প্রিয় দর্শক। এখানে কতগুলি মাছ পড়ছে, মোটামুটি ভালো মাছ পড়ছে প্রিয় দর্শক। কিন্তু মাছগুলি কিন্তু মরে গেছে কেমন দেখতেছেন বন্ধুরা, মাছগুলি কিন্তু মরে গেছে, কারণটা কিছু বুঝলাম না। এই যে দেখতেছেন বন্ধুরা কতগুলি মাছ পড়ছে, এই দেখেন প্রিয় দর্শক, মোটামুটি ভালো মাছ পড়ছে দেখাচ্ছি। এই যে দেখেন মাছগুলো মরে গেছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন বন্ধুরা, আমরা এখন মাছগুলো ঢালবো। এর আগের টুনের মাছগুলো তো দেখলেন আপনারা, এই যে মাছ কতগুলি, এবং কি আমরা এই পাশে যে টুনটা আছে, এই যে টুনের মাছগুলো এখন ঢালবো। দেখতেছেন এই পাশেও কিন্তু মোটামুটি ভালো মাছ পড়ছে দেখতেছেন। আমরা টুনটা ইয়ের মধ্যে করে দিচ্ছি, পরে আমরা ঢালতেছি, ঢেলে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। বিশেষ করে এই যে দেখেন শুধু পাবু মাছ, এই যে দেখেন ঢুকাই দিচ্ছে। আমাদের নেটের মুখটা হচ্ছে একটু ছোট, সেই জন্য সমস্যা হচ্ছে দেখতেছেন বন্ধুরা। এই যে শুধু পাবু, ট্যাংরা এবং কি একটি ছোট্ট পাঙ্কাশও আছে দেখতেছেন, এবং কি বড় মাছ দেখতেছেন। মোটামুটি সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন অনেকগুলি মাছই পড়ছে প্রিয় দর্শক, দেখতেছেন অনেক মাছ কিন্তু মরে গেছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন একটি ছোট্ট পাঙ্কাশ, এই যে দেখেন প্রিয় দর্শক প্রায় 8-10 কেজি মাছ হবে দেখতেছেন, চায়না জালের মাছ। চলেন বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখতেছেন ব্রিজ পারে কিন্তু অনেক মানুষই বসে আছে এই মাছগুলি দেখার জন্য। গতকালকেও মোটামুটি ভালো মাছ পড়ছিল প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।